তবে একজন মানুষ এটা অবশ্যই রাখবেন, সেটা হচ্ছে যারা ডেলিভারি বয়, মানে যারা সাইকেলটা ডেলিভারি করেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই জিনিসটা সাথে রাখার জন্য, কারণ এই জিনিসটার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে, আমার হাতে দেখতে পারতেছেন একটা পাম্পার, আর এই জিনিসটা হচ্ছে একজন সাইকেলিস্টের অনেক প্রয়োজনীয় একটা জিনিস, এই জন্য এই জিনিসটা নিয়ে আজকে ভিডিও করতেছি। আর এই জিনিসটা খালি হলেই হয় না, এটার সাথে আরেকটা জিনিস লাগে, সেই জিনিসটা হচ্ছে, এটা অনেকে বলে প্যাচ কিট, অনেকে এক একজন এক একটা বলে। এটা জাস্ট আমি চশমার বাক্সের মধ্যে ঢুকাইছি জিনিসটা সৌন্দর্য বর্ধনের জন্য। আর এগুলো কিন্তু আরো ছোট করে রাখা যায়, মানে একটু ছোট প্যাকেট হলেও রাখা যায়। আর এর মধ্যে আছে যে জিনিসটা, আপনার দুইটা টায়ার লিভার আছে, তারপর এই যে টায়ার ফুটা হইলে যে জিনিসগুলো লাগায়, এটার নাম কি জানি না, জানলে আপনারা একটু কমেন্টে পেয়ে জানিয়ে দিবেন। আর আছে একটু সিরিজ পেপার। আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে আঠা, আমার কাছেও ছিল। আর এই জিনিসটা আমি আজকে কিনছিলাম হচ্ছে আজ থেকে নিম্ন হইলেও 3 থেকে 3.5 বছর আগে। আজকে অনেকদিন পরে এটা খুঁজে বের করলাম, আর ভাবলাম আপনাদের একটু দেখাই। আর এটা ভিডিও করার পেছনে এটা খুঁজে বের করতে হয়েছে। আর এটা এমনি রাখতাম, আর আমি যখন আগে নিয়মিত রাইড দিতাম তখন এই জিনিসটার সাথে একটা আঠার প্যাকেট ছিল, প্যাকেট বলতে বোতল ছিল, ওই বোতলটা সহ সাইকেলের মধ্যে রেখে দিতাম সাইকেলের ব্যাগে করে। এই জিনিসটাতে কি কি আছে সব জিনিস ডিটেলসে বলবো। আর আজকে ভিডিওটা হচ্ছে এই পাম্পারটা নিয়ে। এখন পাম্পারটা খুলি সর্বপ্রথম। এ হচ্ছে পাম্পারটা, আর এই পাম্পারটার নাম হচ্ছে এক্সপ্রেসও দিছে। আর এটা হচ্ছে একটা চাইনিজ পাম্পার। এই যে পাম্পারটা হচ্ছে চাইনিজ একটা পাম্পার। আর এই জিনিসটার 3-4টা কালার হয়। পাম্পারের সাথে কি কি আছে, একটা প্যাকেট আছে আর পাম্পারটা আছে। আর পাম্পারের মধ্যে যে জিনিসটা আছে সেই জিনিসটা হচ্ছে একটা ফুটবলে পাম্প দেওয়ার নজেল আছে। আর এগুলো হচ্ছে বলে পাম্প দেওয়ার নজেলই, এই যে বিভিন্ন বাচ্চাদের বল টল থাকে ওগুলোতে পাম্প দেওয়ার নজেল। আর জিনিসটা পাবেন সেই জিনিসটা হচ্ছে, একটা হচ্ছে আপনার নর্মাল সাইকেলের পাম্প দেওয়ার, মানে রিক্সার নজেলের পাম্পার। আর একটা হচ্ছে আপনার এমটিবি সাইকেলগুলোতে যেটা হয় হুন্ডার নজেল বলে, ওই হুন্ডার নজেলের পাম্প দেওয়ার সিস্টেম। মানে টাইপ এ টাইপ বি দুইটাই আছে এর মধ্যে, সরি টাইপ বি আর টাইপ সি সম্ভবত নাম, এই দুইটাই আছে এর মধ্যে। আর এটা হচ্ছে অনেকেই বলে টাইপ বি টাইপ সি, এই জন্য ওইভাবে বললাম। আর এটার যে তারটা আছে মানে পাইপটা আছে, এই জিনিসটা মোটামুটি বড়। আর এই পাম্পারটা দিয়া একটা ফুটবলের পাম্প দিয়ে দেখাবো এটার পাম্প হইতে কেমন সময় লাগে। আর পাম্পারটা হচ্ছে খুবই রিজনেবল পাম্পার, এই জন্য মূলত পাম্পারটা নিয়ে আজকে ভিডিও করতেছি। পাম্পারটার দাম খুবই রিজনেবল আর কোয়ালিটিটা অনেক ভালো করছে, মানে কোয়ালিটিটা দেখে এটা নিয়ে আসছে আজকে ভিডিও করার জন্য। আর এই জিনিসগুলো আনছি হচ্ছে ইমাম সাইকেল স্টোর থেকে। আর আপনারা যদি কেউ চান এগুলো সরাসরি ইমাম সাইকেল স্টোর থেকে কিনতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও এগুলো কিনতে পারেন। অনলাইনে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে তাদের ফেসবুকে ঢুকবেন, তাদের ফেসবুক পেজে যাবতীয় সব ডিটেলস দেওয়া আছে। আর এই জিনিসটা একটা স্ক্রিনশট নেবেন, এই জিনিসটা আপনার লাগবে। এটা দাম টাম যাবতীয় যা যা আছে সবকিছু যদিও আমি বলে দিব, দাম এটা সর্বোচ্চ 1 মাস স্থায়ী থাকবে। আর এটা দাম ভবিষ্যতে বাড়তেও পারে কমতেও পারে। যারা বিশেষ করে পাম্পারগুলো কিনবেন, এই যে এই জাতীয় পাম্পারগুলো, এগুলো আমার একটা ছিল। আর পাম্পারটার যে সমস্যা হয়েছে, সমস্যা বলতে পাম্পারটা আমি 3.5 বছরের মতো ইউজ ওই পরিমাণে করি নাই, কারণ সাইকেলের স্টকে যে টায়ারটা আছে মানে টিউবটা আসে, ওই টিউবটা অনেক ভালো থাকে, ওটাতে ওই পরিমাণে সমস্যা হয় না। আর আমি তো নিয়মিত এদিক সেদিক যাই, পাম্প দেওয়ার প্রয়োজনই পড়ে না। আর সাইকেলের সচরাচর যদি অনেকদিন না চালান সেক্ষেত্রে পাম্প দেওয়ার প্রয়োজন পড়ে। আর আমার সাইকেলটা মানে অনেক যত্ন সহকারে চালাইতাম, তো এই জন্য পাম্প দেওয়ার প্রয়োজন পড়তো না। মানে আমি রাস্তা সবসময় খেয়াল করে চালাইতাম। আজ পর্যন্ত আমার হাতে আমার সাইকেলে কোনোদিন প্যারেক ঢুকে নাই। মানে আমার সাইকেল অন্য মানুষ নিছে, তারা প্যারেক দেওয়া ফুটা করে ফেলছে, কিন্তু আমার হাতে আজ পর্যন্ত ঢুকে নাই। আমার টোটাল 4টা সাইকেল ছিল, 4টা সাইকেলের একটা সাইকেলও আমার দ্বারা কোনোদিন প্যারেক ঢুকে লিক হয় নাই আমার সাইকেলগুলো। তবে আমার বন্ধুরা চালাইছে, এটাতে অনেকবার লিক করছে। মানে বন্ধুরা চালাইলে যত্ন করে চালায় না, এটা হচ্ছে সত্য কথা। আর আপনার সাইকেল কারো দিবেন না। এখন আসি এই পাম্পারের সুবিধা কি অসুবিধা কি। এই পাম্পারের সুবিধা হচ্ছে পাম্পারটা ছোট, আপনি ঘরে রাখতে পারবেন, আবার চাইলে আপনি সাইকেলেও নিতে পারেন, অথবা যদি কাঁধের ব্যাগ থাকে মানে ব্যাকপ্যাক পিঠে যে নেয় ওই ব্যাকপ্যাকেও এটা সুন্দর মতো রাখতে পারবেন। আর রাইডের ক্ষেত্রে সবাই চেষ্টা করবেন এই ধরনের একটা পাম্পার রাখার জন্য, গ্রুপে একজনের কাছে হইলেও, মানে সবার কাছে না থাকলেও গ্রুপে একজনের কাছে যেন আপনার কাছে পাম্পার থাকে। আরেকটা জিনিস আপনি রাখতে হবে রাইডের ক্ষেত্রে, সেই জিনিসটা হচ্ছে এক্সট্রা টিউব, মানে সাইকেলের যে টিউব আছে সেই টিউব এক্সট্রা রাখবেন, অথবা একটা প্যাচ কিট রাখবেন। প্যাচ কিটের মধ্যে আপনার যে জিনিসগুলো থাকবে, যেমন এই ধরনের 2টা লিভার থাকবে, এই যে এই ধরনের 2টা লিভার থাকবে, একটু সামনে থেকে দেখাই। বর্তমানে এই লিভারগুলো 3টা করে সেট পাওয়া যায়। আর আমি যখন কিনছিলাম তখন এগুলো হচ্ছে পিস হিসাবে কিনতে হয়েছিল, 60 টাকা করে পিস নাকি 70 টাকা করে পিস কিনছিলাম। আমি আজ থেকে 3.5 বছর আগে কিনছিলাম, ওই হিসাব বলতেছি। আর বর্তমানে এগুলো সেট মনে হয় 160 টাকা করে, মানে এগুলো সেট 3টার সেট হচ্ছে 160 টাকা করে। আর আমার কাছে আছে 2টা। আর এগুলো হচ্ছে আপনার লাগবে টায়ার খোলার জন্য, এগুলোর নাম হচ্ছে টায়ার লিভার। এরপর যে জিনিসগুলো লাগবে, আপনার টায়ার যদি লিক হয়ে থাকে, টায়ার না তো টিউব যদি লিক হয়ে থাকে সেক্ষেত্রে এই জিনিসগুলো লাগবে। এগুলো হচ্ছে
নামটা কি সঠিক জানি না, তবে এই জিনিসগুলো ওই লিকের উপরে লাগায়। আর লিকটার মধ্যে আপনার সর্বপ্রথম খুঁজে বের করতে হবে, তারপর সিরিজ পেপার নিতে হবে। এই যে সিরিজ পেপার, এই সিরিজ পেপার দিয়ে আপনার লিকের উপরে ঘষা সমান করতে হবে চারপাশ। তারপর আপনার একটা আঠা লাগবে, মানে আপনার একটা আঠা পাওয়া যায় সাইকেলের দোকানে পাবেন, দাম হচ্ছে 30 টাকা করে। আমি যখন কিনছিলাম তখন ছিল 25 টাকা, এখন হচ্ছে 30 টাকা বা 35 টাকা, সর্বোচ্চ হলে 35 টাকা। আর আমি ওইটা ছবি একটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন আঠাটা ইউজ করবেন। মানে প্যাচ কিটের সাথে একটা ছোট মানে আঠা পাওয়া যায় 120 টাকা সেটের মধ্যে, ওই আঠাগুলো ইউজ করবেন না, ওগুলো মোটেও ভালো না। ওই একটা 30 টাকা দিয়ে বা 35 টাকা দিয়ে আঠার বোতল কিনে নেবেন। ওটা দরকার হলে আপনি ঢাইলা কোথাও মানে ছোট কোথাও ওই এটা নিয়ে যাইতে পারেন। আর ওই আঠাগুলো একটা সমস্যা আছে, ওই আঠাগুলো সর্বোচ্চ মেয়াদ থাকে 6 মাস, আর 6 মাস পর পর আপনার ওই আঠাগুলো চেঞ্জ করতে হবে। আর ওইটা শুধুমাত্র রাবারের কাজ করে, অন্য কোথাও ওই আঠা কাজ করে না। আর আপনাদের কি কি লাগবে সেটা তো দেখাইলাম সাইকেলের লিক সারাইতে। নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সরাসরি সাইকেলের লিক সারাইয়া দেখাবো, মানে সাইকেলের লিক কিভাবে সারাইতে হয়। আর এটার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে কবে সাইকেলের লিক হয়, তারপর হচ্ছে আপনাদের দেখাইতে পারবো সাইকেলের লিক কেমনে সারাইতে হয়। আমি নিজে ট্রাই করবো লিকটা কিভাবে সারাইতে হয় সেটা আপনাদের দেখানোর জন্য, নিজে করে দেখাবো, যাতে আপনারা সবাই বুঝতে পারেন জিনিসটা কতটা সহজ। জাস্ট টায়ার লিভারটা খুলতে হবে, টিউবটা খুঁজে বের করতে হবে, তারপর লিকটা করে আছে ওটা বের করতে হবে, একটু ঘষা লাগাই দিতে হবে, শেষ। এটা কোনো কঠিন কাজ না। আর আমি মানে আমার এই জিনিসটা জীবনে একবার মাত্র ইউজ করা হয়েছিল, তাও আজ থেকে মানে অনেক বছর আগে আমার এক ভাইয়ের সাইকেলের চাকা লিক হয়েছিল, সেই ক্ষেত্রে আমার এটা দিয়ে লিকটা সারানো হয়েছিল। আর রাইডের ক্ষেত্রে যদি এই জিনিসটা না থাকে, আপনার যদি চাকা লিক হয় আপনার গ্যারেজ খুঁজতে হবে, সাইকেলের দোকান খুঁজতে হবে। আর সামান্য এই কয়েকটা জিনিস যদি আপনার সাথে থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো প্যারা নাই। আর এগুলোর কিন্তু খুব কষ্ট বা খুব দামি কোনো জিনিস না। আপনাদের আমি দেখা দিই, এই যে এই জিনিসগুলো, এগুলোর দাম মানে 3 টাকা করে, এগুলো পার পিস 3 টাকা থেকে 5 টাকা, মানে এগুলো সাইজ আছে। এটা হচ্ছে সবচেয়ে বড়টা, ছোটটার দাম 3 টাকা, বড়টার দাম সম্ভবত 5 টাকা। আর সিরিজ পেপার যে দোকান থেকে এগুলো কিনবেন একটু চাইলেই দিয়ে দিবে, এর জন্য আপনার এক্সট্রা কোনো খরচ করতে হবে না। আর যদি নতুন কিনতে চান, মানে A4 সাইজের পেজের যে সাইজটা আছে ওই সাইজের দাম মনে হয় 20 টাকা। আর এই টায়ার লিভার যেটা আছে এটার দাম হচ্ছে আপনার সেট 160 টাকা থেকে 180 টাকা, মানে 3টা থাকবে এরকম। আর ওইটার দাম হচ্ছে 160 টাকা থেকে 180 টাকা। বর্তমান দাম কত সেটা জানি না, ইমাম সাইকেল স্টোরে যোগাযোগ করবেন, বর্তমান দামটা সেখান থেকে জানিয়ে দিবে। এখন আসি এই পাম্পারের দিকে। এই পাম্পারের মধ্যে আপনাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এই পাইপটা ফাইটা যায়। এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা ফাইটা যায়। আপনার চিন্তা করার কিছু নাই, এটা আপনার কেনার সাথে সাথে ফাটবে না। এটা ফাটবে হচ্ছে আপনি ধরেন 2-2.5 বছর ফেলে রাখছেন, ইউজ করতেছেন না, সেক্ষেত্রে এই পাইপটা ফাইটা যাবে। আর এই পাইপটাও কিনতে পাওয়া যায়, আর এই পাইপটার দাম কিন্তু খুব বেশি না। এই পাইপটার দাম সর্বোচ্চ হইলে 30 টাকা, মানে এই পাইপটার দাম 30 টাকা। আর এটা খোলা যায়, জাস্ট আপনাদের একটু খোলা দেখাইতেছি কিভাবে করে এটা খুলতে হয়। আপনারা নিজেরাও পাইপটা চেঞ্জ করতে পারবেন যখন এই আপনাদের পাইপটা ফাইটা যাবে 2-3 বছর পর। ধরেন এই যে খুললাম, এই যে এই পাইপটা এখান থেকেও খোলা যায়। এই যে এই জিনিসটা এই পাশে আছে, এটা খুলে আপনারা পাইপটা চেঞ্জ করে নিতে পারবেন নিজের মতো। মানে চাইলে আপনারা একটু বড় পাইপ নিতে পারেন, আর পাইপটা যদি আপনার বেশি বড় হয় পাইপটা ছোট করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা আপনারা সবাই নিজেরাই পারবেন আশা করা যায়, বিশেষ করে যারা সাইকেলিস্ট আছে। আর এই জিনিসটা সবাই রাখার চেষ্টা করবেন, তবে একজন মানুষ এটা অবশ্যই রাখবেন, সেটা হচ্ছে যারা ডেলিভারি বয়, মানে যারা সাইকেলটা ডেলিভারি করেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই জিনিসটা সাথে রাখার জন্য। কারণ এই জিনিসটার জন্য রাস্তায় আমি অনেক সময় দেখি অনেক ডেলিভারি ম্যানরে ভুগতে হয়। জিনিসটা কিন্তু খুব বেশি দাম না। এই যে এই পাম্পারটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 250 টাকা। আর এটা হচ্ছে এই ছোট পাম্পারের মধ্যে সবচেয়ে বেস্ট পাম্পার বলতে পারেন, মানে ছোটোর মধ্যে বেস্ট। আর এর চেয়ে কম দামি আছে আপনার সম্ভবত 160 টাকা থেকে শুরু, ওগুলা কেউ নিয়ে না, চেষ্টা করবেন এই পাম্পারটা নেওয়ার। আর আমি এই জন্য এটা নিয়ে ভিডিও করছি, কম দামিগুলো দেখাই নাই। কম দামিগুলো যদি দেখাইতাম আপনারা হয়তো বা ভিডিও দেখে কেউ কিনতে যাইতেন। আর ওগুলার পারফরমেন্স খুব একটা ভালো না, এই জন্য ওগুলো দেখাই নাই। এটার পারফরমেন্সটা ভালো মনে হয়েছে। আর আমি নিজে এটা ইউজ করতাম, আমি যখন ইউজ করতাম ওটা হচ্ছে একটু ছোট ছিল, আর আমার পাম্পারটা হচ্ছে হারাই ফেলছি সত্য কথা বলতে। আর এটা হচ্ছে নতুন, এই জন্য নিয়ে আসলাম। আর আপনাদের ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের দেখাই পাম্পারটা দিয়ে আপনাদের ভবিষ্যতে অথবা এখন কোনো কাজে আসবে। আর এই টোটাল প্যাকেজটা আপনারা ইমাম সাইকেল স্টোরে পাবেন, যোগাযোগ করবেন। যদিও সরাসরি কোনো প্যাকেজ হিসেবে বিক্রি করে নাকি জানি না, আপনারা হচ্ছে বলবেন এই জিনিসটা লাগবে, টায়ার লিভার লাগবে, আর ওই ছোট ছোট যে পট্টি আছে আর ওইগুলোর নাম কি জানি না, ওগুলো হচ্ছে আপনারা একটু জানিয়ে নেবেন বা ছবি দিবেন তাদের ফেসবুক পেজে, তারপর তারাই ওইটা দিবে। আর একটা আপনার আঠা লাগবে, আঠার ছবিটা আমি আপনাদের দিয়ে দিব, মানে কোন আঠাটা ইউজ করবেন। আর এই কটা জিনিস যদি আপনার সাথে থাকে, আপনার সাইকেল নিয়ে কোথাও বিপদে পড়তে হবে না, মানে আপনার চাকা ফুটে হয়ে গেছে আপনার বিপদে পড়তে হবে না, যদি আপনার লাক অতিরিক্ত খারাপ না হয়ে থাকে। আর সাথে আরেকটা জিনিস রাখার চেষ্টা করবেন, না রাখতে পারলে সমস্যা নেই, সেটা হচ্ছে একটা এক্সট্রা টিউব, মানে আপনার হুইল সাইজের মাপ অনুসারে একটা টিউব রাখার চেষ্টা করবেন।
আর না রাখলেও এই জিনিসগুলো দিয়ে আশা করি ঠিক করে ফেলতে পারবেন। যদি অতিরিক্ত বড় ফাটা না হয় বা লিকটা যদি অতিরিক্ত বড় না হয়ে যায়, তাহলে এগুলো দিয়ে আপনারা সমাধান করে ফেলতে পারবেন আশা করা যায়। এখন এই জিনিসটা লাগাই, আর এটা লাগানো কোনো কঠিন কাজ না, জাস্ট এটা ধরবো এভাবে করে, এই যে ঢুকাইলাম, ঢুকাই পেঁয়াজ দিয়ে লাগাই দিব, লাগাই দিলাম। এখন পাম্পারটা দিয়ে আপনাদের টেস্ট করে দেখাবো একটা ফুটবল পাম্প দিয়া এই পাম্পারটা কেমন সময় লাগে একটা ফুটবল পাম্প করতে। আর এই পাম্পারটা একটা স্ক্রিনশট নেন, যাদের প্রয়োজন মনে হয় তারা কিনবেন। আর এই জিনিসগুলো কিন্তু আপনাদের কাঁধের যে ব্যাগ আছে, ব্যাকপ্যাক, সবচেয়ে ছোট ব্যাকপ্যাক যেটা আছে 10 লিটার সম্ভবত, লিটার হিসাবে হিসাব করা হয়, ওই ব্যাগপ্যাকেও আপনার এই সবগুলো জিনিস আইটা যাবে। আর এগুলো নিয়ে আপনারা সবসময় সাইকেল রাইড করার চেষ্টা করবেন, বা দূরে কোথাও গেলে সাইকেলের সাথে এই জিনিসগুলো রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের সাইকেল টিউবলেস না, মানে রিমটা টিউবলেস না আর টায়ারটাও টিউবলেস না, তারা এই জিনিসগুলো সাথে রাখাটা উত্তম। আর কখন বিপদ আসে এটার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই জিনিসগুলো থাকলে আপনারা নিজেরাই পুরো কাজটা নিজের মতো করে করতে পারবেন। কখন বিপদ আসে এটার তো কোনো ঠিক ঠিকানা নাই। আর এই জিনিসগুলো যদি আপনার কাছে থাকে আপনারা নিজেরাই সমাধান করে ফেলতে পারবেন যখন আপনারা এই ধরনের কোনো বিপদে পড়বেন। চলেন এখন আমার ফুটবলটা পাম্প দিয়ে দেখাই, আর এটার কেমন সময় লাগে সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন। আমি ভিডিও কোনো কাটকুট করবো না, টোটাল পাম্প দিতে কয় সেকেন্ড লাগে সেটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। তাহলে এখন যাওয়া যাক। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে বাইক নিয়ে, আর বাইক ব্লগ দেওয়ার চেষ্টা করি ওইটাতেও একটু যাবেন, নাম হচ্ছে রাইডার শরণ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর ফুটবল পাম্প দিতে দিতে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।